একটি খাঁচায় অনেকগুলো পাখি বন্দী ছিল। একটি বানর তা দেখে অনেক মায়া হল। বানরটি পাখিগুলোকে বন্দি খাঁচা থেকে মুক্তি করে দিল। পাখির মালিক সেটা দেখতে পেয়ে বানরটিকে ধরে ফেললো এবং বানরটিকে অনেক অনেক মারলো। এরপরে বানরটি মালিকের কাছ থেকে ছাড়া পেয়ে জঙ্গলে চলে গেল। বানরটি কাঁদতে কাঁদতে যখন জঙ্গল দিয়ে হাঁটতেছিল তখন দেখতে পায় তার কাছে অনেকগুলো পাখি চলে আসে। পাখিগুলো মনের আনন্দে খেলাধুলা করতেছে এবং বানরের কাছে এসে তাকে ধন্যবাদ জানায়, কারণ পাখিগুলোকে বানরটি মুক্ত করে দিয়েছিল।